সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আজকে আমরা সাবমার্সিবল পাম্প কিভাবে ইনস্টল করা হয়, কেন ইনস্টল করা হয়, কিরকম কস্টিং হয়, পুরো প্রক্রিয়া এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো ভিউয়ার দেখতেই পাচ্ছেন এই পাইপগুলি, এগুলি আর কি আমাদের যে বাসাটা আছে, যেটা ভাড়া দেওয়া আছে, সেখানে আমরা ইনস্টল করলাম। তো প্রথমে বলে নিই, এই এই বাসাতে আমরা অলরেডি আট 10 বছর আগে নর্মাল পাম্প ইনস্টলেশন করছিলাম। যখন আমরা বাসাটা বানাই, তখন পাম্প নর্মাল পাম্পের জন্য আমরা 70 ফিট পাইপ দিছিলাম। ওয়াটার লেভেল ছিল 30-40 ফুট থেকে আমরা পানি উঠাতে পারতাম। তো এই পানিটা 7-8 বছর পর্যন্ত ধীরে ধীরে একটু একটু করে নেমে পরে পানি কম উঠতেছিল। তো আমরা ডিসাইড করলাম যে এখানে আমরা সাবমার্স পাম্প বসাবো। তো নর্মাল পাম্পে যেখানে 45 মিনিট লাগে, সেখানে সাবমার্স পাম্প 5 মিনিটেই সেই পানিটা উঠাতে পারে। তো অনেকগুলো কারণে পানির লেয়ার মাটির নিচে নেমে যেতে পারে। তার মধ্যে একটা হলো যে আশেপাশে অনেক বাড়িঘর হয়ে যাওয়া, আহ, অথবা সবাই সাবমার্স পাম্প ইউজ করতেছে, আশেপাশে অনেক কনস্ট্রাকশন হচ্ছে, তখন পানির লেয়ার অনেক কমে যায়। আপনারা দেখতে পাচ্ছেন পিছনে পিছনে বাসা অনেক ইউনিট বিশিষ্ট স্ট্রাকচার বানানো হচ্ছে। আহ, আহ, তো সে কারণে পানির লেয়ার আর একটু নেমে যাবে। আর এই বাসার আশেপাশে দৃশ্য দেখতে পাচ্ছেন আপনারা। এটা পিছন থেকে তোলা। এখানে 14 ইউনিটের বাসা বানানো হচ্ছে। তারা এরকম আরো অনেকগুলা ইউনিট বানাতে যাচ্ছে সেম জায়গায়। জায়গাটা অনেক নিরিবিলি, কিন্তু তারা এই ধরনের স্ট্রাকচার করছে। আর ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 2 হর্স পাওয়ারের পাম্প যেটা আমরা ইনস্টল করতেছি। আর এগুলো হচ্ছে আইটেম যেগুলা ইনস্টলেশনের জন্য লাগবে। আমরা সেগুলি আর কি ডিটেলস কস্টিং সহকারে আপনাদেরকে বিস্তারিত বর্ণনা করা হবে। তো আপনারা এখানে যেটা দেখতে পাচ্ছেন যে 2টি বাঁশ দিয়ে পাইপ বসানোর কাজ চলতেছে। এটা নর্মালি 2টা বাঁশ বা 3টা বাঁশ দিয়ে মাচা বানায় নর্মালি পাইপ বসানো হয়। এটা প্রথমে বর্গাকার একটা মাটি গর্ত করে সেখানে পানি দিয়ে সেই পানি দিয়ে আর কি উপর থেকে চাপ দিয়ে ধীরে ধীরে ড্রিল করা হচ্ছে। এখানে 4 ইঞ্চির বোরিং করা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এটা করার জন্য নিচ থেকে 5 জন আর উপর থেকে 2 জন, টোটাল 7 জন বোরিং প্রক্রিয়ার সাথে জড়িত। আর এই লেবার কস্ট এখানে 9,000 টাকার তাদের লেবার কস্টই খরচ হচ্ছে। আপনারা এই পাইপগুলো দেখতে পাচ্ছেন, এখানে 4 ইঞ্চ পাইপ আছে। অনেক দূর থেকে বোরিং প্রক্রিয়াটা দেখা যাচ্ছে। বোরিং প্রক্রিয়ার সাথে সয়েল টেস্টেরও অনেকটা মিল আছে। এখানে বিভিন্ন লেয়ার থেকে আমরা নিচের উপকরণগুলো বাইরে দিয়ে বেরোয় আসে। আমরা একটু ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবো যে এখানে এক এক লেয়ার থেকে এক এক রকম উপাদান বেরিয়ে আসতেছে। কোথাও কোর্স স্যান্ড, কোথাও নর্মাল স্যান্ড, কোথাও ফাইন স্যান্ড, কোথাও কোথাও কোনো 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 লেয়ারে বেশি পরিমাণ ক্লে আছে, কোথাও সিল্টের পরিমাণ বেশি আছে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এখানে কোর্স স্যান্ড এরকম 4 বস্তা ইউজ করা হচ্ছে। এগুলা
এগুলো চালনি দিয়ে ছাঁকা হচ্ছে। তো ভিউয়ার, আমরা পুরো প্রক্রিয়াটা দেখাবো কোন কোন পর্যায়ে গিয়ে এটা আমরা ইউজ করব। পাম্প অনেক রকমের হয়, তার মধ্যে সেন্ট্রিফিউজাল পাম্পটা সবচেয়ে বেশি ইউজ হয়। আর তার মধ্যে আমাদের এখানকার যে পাম্পটা আছে, এটা এটাও এক ধরনের সেন্ট্রিফিউজাল পাম্প। আর পুরোনো বলে যে পাম্পটা ইউজ হচ্ছে সেটাও এক ধরনের সেন্ট্রিফিউজাল পাম্প, কিন্তু এটা সাবমার্স পাম্প, যেটার ইম্পেলার আছে। এখানে যতগুলো হেড বেশি থাকবে, এটা লিফটিং ক্যাপাসিটি ততই বেশি হবে। আপনারা সয়েলের লেয়ার দেখতে পাচ্ছেন, এখানে কোর্স স্যান্ড দেখা যাচ্ছে। এখানে মাটির নিচে কোনো লেয়ারে যদি ফাইন স্যান্ডের পরিমাণ বেশি থাকে, তাহলে সেই সয়েল অনেক বেশি ক্যাপাসিটি সমৃদ্ধ হয়। নর্মালি আপনি যদি কোথাও ক্লে লেয়ার পান, সেটা সেই সয়েল অনেক নরম বলে ধরা হয়। আর সেখানে সয়েলের মধ্যে অনেক ধরনের পার্টিকেল থাকে, যেমন স্লিট, ক্লে, ফাইন স্যান্ড, কোর্স স্যান্ড। সয়েলের মধ্যে অর্গানিক আইটেমও থাকে, যেটার ফলে সয়েলের কালার গ্রে বা রেডিশ এরকম কালারও হতে পারে। আপনারা এখানে বিভিন্ন লেয়ারে সয়েল নিচ থেকে বের হয়ে আসছে, এগুলা আশেপাশে দেখতে পাচ্ছেন। ভিউয়ার্স, আপনারা এখানে আমাদের ভাড়াটিয়া যে গাছ লাগাইছে সেটা আপনারা দেখতে পাচ্ছেন। এখানে ভালো মতো পরিচর্যা করেছে। বাজারে অনেক ধরনের সাবমার্স পাম্প পাওয়া যায়। এক হর্স পাওয়ার 11,000 থেকে শুরু করে 2 হর্স পাওয়ার 14,000, 15,000, বা যেগুলো বিদেশ থেকে আসে কিরকম সেগুলোর দাম 3-4 গুণ আছে। আজকাল বাংলাদেশেও সাবমার্স পাম্প প্রোডাকশন হচ্ছে, বা ইউরোপের চেয়ে এশিয়ান পাম্পের কস্টিং অনেক কম। মিটার পর্যন্ত লোক যাইব কেমনে? এই পাম্পগুলির ওয়্যার কপারের হয়ে থাকে। এখানে শ্যাফট, ইম্পেলার এগুলো অ্যালুমিনিয়ামের হতে পারে। এটা যদি 200-র উপর হতো 400। ভিউয়ার্স, আমরা এখন দেখছি 4 ইঞ্চ পাইপ বসানো হচ্ছে। এটা বসানোর জন্য দুইটা পাইপের জয়েন্টে গ্লু ব্যবহার করা হচ্ছে। গ্লু দেওয়ার পরে এটা নিচে নামাই দেওয়া হচ্ছে। আঠা দিয়ে দিচ্ছেন তো? এই পরিমাণ ড্রিল করতে 2 দিন পরিমাণ পর্যন্ত সময় লেগে যায়। এরপরে আমরা পাইপ বসাতে পারি। Here is the pump. Don't take a picture. ভিউয়ার্স, এটাই হচ্ছে আমাদের পাম্প। এটা একটা চাইনিজ পাম্প। এটা মার্কেটে অনেক পপুলার। এটা কভারটা খুলবেন তো না? খাবারটা আলাদা আলাদা করতে হবে। এখনো হয়নি, ওই যে উপরে কভারটা খুলবেন না? ভিউয়ার্স, আমরা এখন এটা দেখবো পরে ছবি রেডি করা হয়। ওই কারা করে লাগাইবো না ওই সময় ছবি নিন। এখন না ওপেন করার পরে।
স্মুথ স্মুথ ভাবে 4 ইঞ্চ পাইপ নিচে চলে যাচ্ছে, এটা আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে গ্লু ইউজ করা হচ্ছে, প্রতি লেয়ারে গ্লু ইউজ করার সাথে সাথে আর একটা পাইপ এখানে সাথে সাথে বসায় দেওয়া হচ্ছে। পানি সামনে দে বাইরে ওরে চলো চলো হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন পুরো প্রক্রিয়াটাই কিভাবে 4 ইঞ্চ পাইপ ইনস্টল করা হচ্ছে। পাইপ না না করে দেন এটা দে ভিউয়ার্স, সামনে এত রাখা এইমাত্র আরেকটা পাইপে গ্লু দেওয়া হলো। না এটা হ্যালো দাও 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 আটকা গেলে তো ভালো হইছে দাও খালি দিস এলে দাঁড় দে একবার সামনে আইয়া ওঠ হ্যাঁ হবে যাও এক ফেরো নাও এখন কেটে ফেলবেন নাকি বালি দিবেন না আচ্ছা আরেকটা আছে আর একটা কি ওই যে দেখি হ্যাঁ ওটা তো ঢুকাবেন, আমি দেখবো না ওটা চলে কিনা, ভেজাল হলে তো বলবো ভিউয়ার্স, ফেরত হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই লেয়ার পর্যন্ত যে পানি আছে পাইপটা কাটা হচ্ছে। এরপরে আমরা কোর্স স্যান্ড দিয়ে দিচ্ছি পাইপের চারিপাশ দিয়ে। তাড়াতাড়ি লয়ে আইবো বাজার বুকিং রে ক্যামেরা বসে বুকিং রে ধরেন ঠিক আছে লাগা একটু বেশি বসো না টাকা আরে বসো না মোটা বালিটা আগে দেওয়া উচিত নাকি? মোটা বালিটা সব একই ভিউয়ার্স, এইভাবে 4 বস্তা এখানে বালি দেখতে ফিলিং দেখতেছিলাম করা তো, এটা ভাবছিলাম হচ্ছে, যে আপনারা দেখতে পাচ্ছেন। দাও ধরে ধরে
এরপরে পাম্পের এখানে একটা বেস প্লেট বসানো হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। খাবারটা খুলি তোদের পাশে দফাদারের ডিউটি। এটা দাঁড়ান, একটা ছবি এখন হ্যাঁ, তোদের পাশে দফাদারের ডিউটি। ভিউয়ার্স, এই ধরনের পাম্পে কুলিং সিস্টেম কুলিং করার জন্য এখানে পানি ব্যবহার করা হয়ে থাকে। অনেক পাম্পে অয়েলও ইউজ করা হয়। এতে কি ঝুলে থাকবে তো তারের এই উপরে পাম্পে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে প্লাস্টিক এখানে পানি দিয়ে ফিল করা হবে। পাইপও থাকবে সব। তিনটে সাপ হতে হবে। এই বলে ওরা বকি টান দিয়ে কি করতে হবে মুখটা খুলতে হবে বলছিলেন না? আরে ওটা পুরো মোটর পায়না থাকে না ভাই। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন পাম্পের সাথে পাইপের কানেকশন জাস্ট টেপ দিয়ে তারটাকে ইলেকট্রিক ওয়্যারকে টেপ দিয়ে স্থির করে রাখা হলো। এরপরে পাম্পটাকে আমরা উপর থেকে নিচে নামাবো। একটা কই দাঁড়ানে শুরু করো না পুরো না হলো ধরো ওকে দেখো ভিউয়ার্স, এখন আমাদের পাম্প নিচে নামানোর সময়। আমরা পাম্পটা জাস্ট নিচে নামাই দিচ্ছি। এটার সাথে একটা দড়ি থাকতেছে আর ইলেকট্রিক ওয়্যার থাকতেছে, আর একটা করে পাইপ আমরা এটার সাথে কানেক্ট করতেছি। আমরা এখানে 100 টাকার টেপ ইউজ করছি। গোল্ডেন টাওয়ারই হইছে রে সোফাটা উঠে গেছে গায় এখন ওটা পুটিং মারছে ওই বসে দাও আরেকটা বাকি আছে পানি নাকি এখানে যে রশি ইউজ করছি এটা 300 টাকার পরিমাণ রশি আমরা ইউজ করেছি। এখানে যে মোটরটা ইউজ করতেছি এটা হচ্ছে 2 হর্স পাওয়ার। এটার কস্টিং হচ্ছে 15,000 টাকা। এখানে আমরা 4 ইঞ্চের 180 ফিটের পাইপ নিয়ে আসছি। আর ভিউয়ার্স, এটা আপনারা দেখতে পাচ্ছেন আগের পাম্পে চলা পানি।
আর আর এটা হচ্ছে সিঁড়ির নিচে পাম্পের আগের পাম্পের জায়গা। এখন রিয়ার কানেকশন লাগানোর পরে আমাদের প্রথমে যে পানিটা আসে এটা একটু মজা থাকে, কিছুক্ষণ চালানোর পরে আপনারা দেখতে পাবেন এখান থেকে পরিষ্কার পানি আসতেছে। হ্যাঁ আমাদের ইনস্টলেশন প্রক্রিয়া কমপ্লিট হলো। আর আপনার পানিটা বেশি দূরে যাবে না, এই জন্য নামে যাবে। এই প্রক্রিয়াটা কমপ্লিট করতে আমাদের 3 দিন লেগেছে। 2 দিন লাগে টোটাল হচ্ছে পাম্পটা বসাতে। তো তৃতীয় দিন আমরা পাইপ পাইপ বসালাম। আপনাদের এটা দেখানো হচ্ছে আমরা পাইপ বসাইছি, পাম্পের টেস্টিংও করেছি। এটা পর্যায়ক্রমে এই ভিডিওতে ওটা আপনারা নিয়ে যান। দেখানো ও হবে। দিয়ে দেন। এটা হতো ময়লা ময়লা, বুঝছেন? এই ময়লা পানি সব বাইর করব, তারপরে আপনারা ভালো পানি পাইবেন। এটা তুলে না, এই যে সাদা লাগবো সাদা লাগবো, এটা এটা উঠাই না। এটা করতে যেরকম খরচ হলো সেটা থ্রেড টেপ 150 টাকা, ফিটা রশি 300 টাকা, লেবারদের মজুরি 20,000 টাকা, মোটর 15,000 টাকা, তারপরে বালি 1,000 টাকা, কোর্সেট বা পাথরের গুঁড়া এটা এটা 1,000 টাকা পরিমাণ ইউজ করা হচ্ছে এখানে। বেসপ্লেট 350 টাকা, বাক্স প্লেট 350 টাকা, তারপরে দেন আইবা দেন থাকে দিই ওরা তো খাও এখন এই কথা আমার কোনোই নাই বাবা একটু বন্ধ করো গা বন্ধ করে দিন পর করো আবার চালাতে হবে, আবার চালাতে হবে। হ্যাঁ করো এটা ছাড়া পাইপ লিক করার জন্য আরও 5,000 টাকা খরচ হয়। এভাবে চালাতে হবে 4-5,000 টাকার পাইপ আরও এক্সট্রা লাগে এটা কানেক্ট করার জন্য। আর এরকম একটা পাম্প বসাতে টোটাল 60,000-এর মধ্যে হয়ে যায় নর্মালি। আপনারা দেখতে পাচ্ছেন 10 মিনিটের মধ্যে ভালো পানি বের হতে হয়েছে পাম্প থেকে। আর ভিউয়ার্স আপনারা আশেপাশের বিল্ডিংয়ের দেখতে পাচ্ছেন এখানে এখনো ঘনবসতি হয় না। ওটা ঘুরাই দেন, দেখে পাথর চড়াই দিতে হবে। ও কি হইচই করবে, হইচই করতে দাও, কিচ্ছু না যাবো এই দিকে এত। ভিউয়ার্স এখন দেখতে পাচ্ছেন যে নতুন করে আমরা পাইপ লাইন এবং কারেন্টের লাইন এইভাবে আমরা লাগিয়েছি। এটা এই ধরনের পাম্পে এইভাবে লাগাতে হয়। আর
ভিউয়ার্স, নতুন করে কানেকশন লাগানোর পর এবার পাম্পে পানি আসার দেখার জন্য প্রতীক্ষার পালা। তো ইলেকট্রিক্যাল লাইন কানেক্ট করার পর পানির জন্য জাস্ট অপেক্ষা করতেছি। পাম্প চালু হয়েছে? তো আপনি কি চালু করেছেন? ইলেকট্রিক্যাল সার্কিট প্লাগ ঠিকমতো লাগানোর পরে আমাদের কি লাগাইলেন? কোনো চাবি টাবি আছে নাকি এর মধ্যে আবার? পানি চাবি আসবে। টাবি আছে নাকি? আর হুম। 5 মিনিটের মধ্যেই এই ট্যাঙ্কটা ভরে যাবে। চলতেছে পাম্প? এরকম একটা ট্যাঙ্ক 2 হর্স পাওয়ার পাম্প লাগালে 5 থেকে 7 মিনিটের মধ্যে পূর্ণ হয়ে যায়। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে পাম্প থেকে পানি আসছে। আর আগের পাম্পের স্পিডটা আপনাদের দেখানো হয়েছে। তো হচ্ছে আহ, তো ভিউয়ার্স, ভিডিও দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আর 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 যদি যদি কোনো প্রশ্ন থাকে আপনি কমেন্ট সেকশনে লিখতে পারবেন। আর আমার ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর ভালো লাগলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক দিন, কমেন্ট করুন এবং আমার পাশে থাকুন। বেল বাটনে ক্লিক করুন। আর আর বেল বাটনে ক্লিক করলে আপনার যে কোনো ভিডিও দেয়া মাত্র আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আমার ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেশ বিদেশের আপনারা যেখানেই আছেন সবাইকে আবারও ধন্যবাদ। সবাইকে আল্লাহ হাফেজ।